মধ্য সমানুপাতি নির্ণয়। এটি অনুপাত সমানুপাত যে অঙ্কের আমাদের অধ্যায় রয়েছে সেই অধ্যায়ের একটি অংশ। এই মধ্য সমানুপাতি নির্ণয় যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো প্রায়শই আমাদের কম্পিটিটিভ পরীক্ষা এবং চাকরির যে সমস্ত পরীক্ষা রয়েছে সেই পরীক্ষায় এসে থাকে। সুতরাং অঙ্কগুলিকে কত সহজে আমরা করতে পারি তা আমরা এই অঙ্ক করার মধ্য দিয়ে দেখব এবং শিখব। প্রথম অঙ্কটি রয়েছে 16 এবং 25-এর মধ্য সমানুপাতি কত হবে। সমাধান করব আমরা। তাহলে আমরা মধ্য সমানুপাতি নির্ণয় করার ক্ষেত্রে যে জিনিসটি মনে রাখব সেটি হলো, যে প্রদত্ত পদ দুটি আমাদেরকে দেওয়া থাকবে সেই প্রদত্ত পদ দুটির গুণফলের বর্গমূল আমরা নির্ণয় করব। আবার বলছি, মধ্য সমানুপাতি নির্ণয় করার ক্ষেত্রে আমাদের যে পদ দুটি দেওয়া থাকবে সেই পদ দুটির গুণফলের বর্গমূল নির্ণয় করব। তাহলে এক্ষেত্রে 16 এবং 25-এর মধ্য সমানুপাতি হবে, আমাদের মধ্য সমানুপাতি হবে সমান সমান √16 গুণন 25 সমান সমান √16 অর্থাৎ 4-এর স্কোয়ার ইন্টু 25 অর্থাৎ 5-এর স্কোয়ার সমান সমান রুটের তলায় একই জিনিস দুবার থাকলে বাইরে বেরিয়ে আসে একটি সংখ্যা। তাহলে এক্ষেত্রে 4 স্কোয়ার মানে 4 গুণন 4, তাহলে একটি 4 বাইরে আসবে। 5 গুণন 5 অর্থাৎ একটি 5 বাইরে আসবে এবং রুট চিহ্নটা উঠে যাবে। তাহলে এক্ষেত্রে 4 এবং 5-এর গুণফল 4 × 5 = 20 অর্থাৎ মধ্য সমানুপাতি পাওয়া গেল 20। ঠিক একই রকম ভাবে আমরা পরের অঙ্কটি করব। 4 এবং 9-এর মধ্য সমানুপাতি কত হবে? এক্ষেত্রে মধ্য সমানুপাতি সমান সমান √4 গুণন 9 সমান সমান √4 মানে 2-এর স্কোয়ার, 9 অর্থাৎ 3-এর স্কোয়ার। আমরা জানি রুটের সংখ্যা যে রয়েছে, রুটের তলায় একই সংখ্যা দুটি থাকলে একটি বেরোবে। তাহলে 2 স্কোয়ার মানে 2 গুণন 2 একটি 2 বেরোবে, 3 স্কোয়ার 3 গুণন 3 একটি 3 বেরোবে এবং রুট চিহ্নটি উঠে যাবে। তাহলে পাওয়া যাচ্ছে 3 × 2 = 6 অর্থাৎ এক্ষেত্রে মধ্য সমানুপাতি পাওয়া গেল 6। এগুলি যেমন পূর্ণ সংখ্যা ছিল, এবার আমরা দশমিক ভগ্নাংশযুক্ত সংখ্যার মধ্য সমানুপাতি নির্ণয় করব। আমাদের দেওয়া আছে 0.5 এবং 4.5 এর মধ্য সমানুপাতি কত হবে। তাহলে মধ্য সমানুপাতি এই ক্ষেত্রে মধ্য সমানুপাতি সমান সমান √0.5 ইন্টু 4.5। আমরা এই ক্ষেত্রে দশমিক তুলে দেব। তাহলে 5/10 গুণন 45/10 সমান সমান √5 গুণন 45-কে ভাঙলে 5 গুণন 3 গুণন 3, 3 × 3 = 9, 5 × 9 = 45, বাই নিচে আসবে আমাদের 10 গুণন 10। এবার আমরা জানি রুটের তলায় একই জিনিস দুবার থাকলে একবার বেরোবে, তাহলে উপরে 5 বেরোবে একটি, 3 বেরোবে একটি, নিচে একটি 10 বেরোবে সমান সমান 3 × 5 = 15/10 সমান সমান 1.5। তাহলে এক্ষেত্রে মধ্য সমানুপাতি পাওয়া গেল 1.5। এবার যেটি রয়েছে মধ্য সমানুপাতি নির্ণয়ের জন্য, সেটি একটি প্রকৃত ভগ্নাংশ দেওয়া আছে 1/9 এবং 1/25 এর মধ্য সমানুপাতি কত হবে। এক্ষেত্রে মধ্য সমানুপাতি হবে সমান সমান √1/9 ইন্টু 1/25 সমান সমান √1/3² ইন্টু 5² সমান সমান 1-এর বর্গমূলে 1, 3² থেকে একটা 3 বেরোবে, 5² থেকে 5 বেরোবে সমান সমান 1/15 অর্থাৎ মধ্য সমানুপাতি পাওয়া গেল 1/15। তাহলে মধ্য সমানুপাতি সংক্রান্ত যে অঙ্কগুলো আমাদের পরীক্ষায় আসে তাদের মধ্যে আমরা কয়েকটি টাইপ এখানে শিখে নিলাম।
পরবর্তীকালে আমরা আরও মধ্য সমানুপাতি নির্ণয় সংক্রান্ত টাইপ শিখব এবং সেই টাইপগুলি শেখার জন্য অবশ্যই আমাদের যে গণিতের ইউটিউব চ্যানেলটি রয়েছে ম্যাথমেটিক্স ক্লাউড অ্যান্ড গ্যালাক্সি, সেই চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে, লাইক করতে হবে এবং কমেন্ট করতে হবে, যাতে আমি পরবর্তীকালে আরও ভিডিও দেওয়ার জন্য উৎসাহ বোধ করি। থ্যাংক ইউ।